একটা ডাবল আরেকজন আছে বাইরে যেতে টিকিট কাটতেছি হেলমেট দিবেন না? হ্যাঁ হেলমেট দাও। ওরা একটু সাইড করে দিবা, হ্যাঁ? ওর মতো যাবে দরকার তুমি আগে চলে দাও, তুমি তোমার মতন ঘুরবা, ওরা দেখলে একটু সাইড করে দেবে, হ্যাঁ? মামা আগে এটা ছাড়তেছে গাড়ি, হ্যাঁ? এটা খুলে দিই। মামা ডাবল আর সেই বাচ্চা আছে? আমি মাত্র একবার বাচ্চি। যাও এদিকে সব আসো এই যে ওনাদের তো উঠে গেছে তো ওনাদের আর এই দেবে নিচেই বাম পাশে আছি আমরা এখানে। না ও দুটা যাবে গাড়ি থেমে যাবে, ঠিক আছে? আর এটা দিয়ে তুমি ডানে ভাবে ঘুরাবা। ছাড়ো ছাড়ো সাইডে ধরো। হ্যাঁ ঘোরাও, রাস্তা কোথায় খেতে যাবো যাও। ভাই আমাদের হ্যাঁ যেহেতু ভাই সেই মানে হাইট যদি এরকম হয় পারবে, কিন্তু এর
হাইট মানে বাড়িয়ে মামা আসুন বলে দিয়েছে বলে যে ভাই এই গাড়িতে পড়াচ্ছে না গাড়ি বড়টা দেন তাহলে দেবেন আমার ছেলে কিন্তু এই চাইবে ওইটা আইসি কবে এটা তো হচ্ছে না আমার বড়টা লাগবে হেলমেটটা খুলে নেন হেলমেটটা খুলে নেন হেলমেটটা খুলে নেন গরম আস্তে আস্তে চালান তাহলে আর বাম দিক কাটাবো বাম দিক কাটাবো বাম দিক কাটাবো